Subscribe now. হ্যালো গাইস, ওয়েলকাম টু আওয়ার চ্যানেল আমার শহর। তো আজকে আমরা চলে এসেছি আবার নতুন একটা ভিডিও নিয়ে, কিন্তু তার আগে আমাদের চ্যানেলে কিন্তু 100 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। তো তোমার থ্যাংক ইউ সো মাচ, অনেক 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 ধন্যবাদ তোমাদের আমাদের সাথে থাকার জন্য, আমাদের পাশে থাকার জন্য। আর এইভাবেই আমাদের সাথে থাকো, এইভাবেই সাথে থাকো, এইভাবে পাশে থাকো। আর যদি আমাদের চ্যানেল এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর বেল বাটনটাকে কিন্তু অবশ্যই প্রেস করে দিও। তো আজকে যে ভিডিওটা হবে সেটা কিন্তু মানে অবস্থা খারাপ হতে চলেছে আমাদের দুজনেরই। তো সেটা হলো ফুচকা চ্যালেঞ্জ। তো আজকে আমাদের ফুচকা খেতে হবে। তো অবশ্যই ফুচকা তো রয়েছে, তো এখানে 40টা করে ফুচকা রয়েছে, টোটাল 80টা ফুচকা রয়েছে। অবস্থা খারাপ হতে চলেছে বন্ধুরা ভীষণ ভাবে। আর তার সাথে রয়েছে টেস্টি স্পাইসি আলু মাখা, ভীষণ ভালো স্মেল আসছে, ভীষণ সুন্দর। এন্ড সঙ্গে রয়েছে টক জল, এরকম টাইপের অফ। সো চলো আমাদের টাইমিংটা না আজকে টাইম রাখছি না, যে আগে কমপ্লিট করতে পারবে যে আগে কমপ্লিট করতে পারবে সে উইনার, আর যে কমপ্লিট করতে পারবে না সে হারবে, লুজার এন্ড দেন পানিশমেন্ট। নাই। তো স্টার্ট করা যাক, দেখি। ওকে, সো লেটস স্টার্ট। 3 2 and 1। আমি ভালো মেখেছে খুব আলুটা, টকটা খুব টেস্টি। আমি জানি না কমপ্লিট করতে পারছি না, পেট ভরে গেল আমার। আমি ফুচকা খেতে পারি না, 10 টাকার ফুচকা আমার কাছে অনেক। আমি এখন কথা বলে না খাওয়াটা কনসেন্ট্রেট করতে চাইছি, কারণ আমি চাইছি না কোনো মতো ওর কাছে হেরে যাই, বাট মনে হচ্ছে আমি হেরেই যাবো যে স্পিডে খাচ্ছে। আমি ফুচকা বেশি খেতে পারি না, হেঁটে যাচ্ছে আমার ফার্স্ট টাইম, ও পারে না তাও খেয়ে যাচ্ছে আমার। পানিশমেন্ট আছে, পানিশমেন্ট। আমাদের পানিশমেন্ট পেতে চাই, দ্যাটস ওয়াই। মাই গুডনেস, পুরো জল পরে ফুচকা চুপসে গেছে।
আমার আমার মুখেরটাও শেষ, প্লেটেও শেষ, উইনার। বিশ্বাস করো আমি জীবনে এত ফুচকা খাইনি। 40টা ফুচকা, নেক্সট টু ইম্পসিবল ফর মি। সো আমি তো উইনার হয়েছি আর লুজার, বাট আমরা ভিডিওর প্রথমেই যেটা বলেছিলাম যে লুজার হবে তার জন্য ওটা ক্যান্সেল করে দিই না, পানিশমেন্ট ক্যান্সেল করে দিই। অফ কোর্স নট, নো চেঞ্জিং, বিকজ আজকে যদি আমি লুজার হতাম না, ওর জন্য কি ভয়ঙ্কর পানিশমেন্ট ভেবে রেখেছিল সেটা ওই জানে, যেটা ও রিভিল করেনি। বাট রুলস আর রুলস, সো মাই ফ্রেন্ড, নো চেঞ্জিং। তো ওর জন্য যে পানিশমেন্টটা রয়েছে সেটা রয়েছে নুন আর চিনি মেশানো। পুরোটা খাবো না, অনেকটা আছে এখানে। ও এটা আচ্ছা, আপনারা তোমরাই দেখো এখানে কোথায় অনেকটা রয়েছে। সো অল্প একটু খাবো, অল্প অল্প। ইটস ওকে, এটাও কনসিডার করা যেতেই পারে ওর জন্য, আফটার ফ্রেন্ড। সো ঠিক আছে, অল্প একটু খেলো। অল্প খাচ্ছি, অল্প খাচ্ছি। তারপরে একদম অল্প তো কিন্তু এক খাবো না, চামচের থেকে একটু অল্প খাচ্ছি। ঠিক আছে, Okay, okay, okay. পানিশমেন্ট তো খেলেই হলো। ওকে ওকে ঠিক আছে, বাট দিন আমারও আসবে, জল সেই লাগবে, দিনের অপেক্ষায় থাকবো। জল জল। ও হ্যাঁ, তোর জন্য জলও আমি রেডি করেই রেখেছি একদম সাইডে। তো আর কিছু? সো ওর পানিশমেন্টও ওকে। তো এতটা নুন আর চিনি, পানিশমেন্ট ইজ পানিশমেন্ট। সো 1 2 ওকে, আমি ঢাকনাটা খুলে রাখছি তোর জন্য। হ্যাঁ, সমস্ত রকম হেল্প তুই আমার কাছ থেকে পাবি। তো রিল্যাক্স রিল্যাক্স। তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর নতুন নতুন কি চ্যালেঞ্জ তোমরা দেখতে চাও আমাদের থেকে সেটাও কমেন্টে অবশ্যই জানাও। আমরা যথাসম্ভব তোমাদের ইচ্ছে পূরণ করার চেষ্টা করব। হ্যাঁ, আর আমরা পানিশমেন্টও নিয়ে নেব। এরকম ভয়ঙ্কর, মানে এরকম ভয়ঙ্কর টাইপের পানিশমেন্ট আর কি ইন ফিউচার হয়তো আমার জন্য ওয়েট করে থাকবে। তো অবশ্যই জানিও কেমন লাগছে। তো যারা আমাদের ভিডিওটা ফার্স্ট টাইম দেখছো বা এখনো যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর সাথে কিন্তু অবশ্যই বেল বাটনটা প্রেস করে কিন্তু অল করে রাখতে লাগবে, নইলে কিন্তু কোনো নোটিফিকেশন তোমরা পাবে না। আর আমাদের নতুন নতুন ভিডিও কিন্তু তোমরা দেখতে পাবে, আরো সুন্দর সুন্দর দারুণ দারুণ মজার মজার ভিডিও কিন্তু আসতে চলেছে, আর ইন্টারেস্টিং ভিডিও আরো। একদমই। আর সামনেই কিন্তু উইন্টার, শীতকাল, প্রচুর প্রচুর ঘোরার জায়গা, ইভেন্ট প্রচুর ইভেন্ট থাকে উইন্টারে আমাদের। অলরেডি আমাদের অনেক প্ল্যান হয়ে রয়েছে তোমাদের জন্য কি কি ভিডিও আসতে চলেছে। তো আশা করছি মজার মজার দারুণ দারুণ কিছু ভিডিও হবে না একদমই। তো আমাদের সাথে থাকো, পাশে থাকো, এইভাবে প্রচুর প্রচুর ভালোবাসা দাও আমাদের, অনেক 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 ভালোবাসা দাও। ওকে, সো আজকের মতন টাটা টাটা, আবার দেখা হবে। এন্ড অবশ্যই পরের বার আবার তোমাদের সাথে দেখা হবে শহরের অন্য কোনো প্রান্তে, অন্য কোনো নতুন জায়গায়, কিছু নিয়ে। একদম। ওকে, টাটা, বাই বাই।